অনেক অনেক কাশির সিরাপে কিন্তু হাইড্রোকার্বন ব্যবহার করা হয়। হাইড্রোকার্বনটা এমন একটা জিনিস যে জিনিসটা বুকের ব্যথা কমাতে এবং কাশি কমাতে সাহায্য করে। এখন এই হাইড্রোকার্বনটা কিন্তু একটা নার্কোটিক, অর্থাৎ নেশাদ্রব্য। আমার মনে হয় আর বলার দরকার নেই। এখন কোনো কারণে যদি আপনি বেশি ডোজে বা কোনো কারণে ইনডিসক্রিমিনেট ডোজে বয়সের তুলনায় ওজনের তুলনায় যদি বেশি খাওয়াই ফেলেন, তাহলে কিন্তু ওকে আসলে নেশাদ্রব্য খাওয়ানো হবে। আপনারা জানেন, অনেক সময় দেখেছেন যে শুনেছেন, পেপারে পড়েছেন যে কাশির সিরাপ খেয়ে অনেকেই এই নেশা করে থাকে।